আসসালামু আলাইকুম। বাইক রিলেটেড আরেকটি ইনফরমেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা যারা অনেকে ডিস্ক ব্রেক ধরনের বাইক ইউজ করে থাকি, বাইকে মূলত দুটো ধরনের ব্রেকিং সিস্টেম থাকে, একটা হচ্ছে ডিস্ক ব্রেক আর একটা হচ্ছে ড্রাম ব্রেক। হ্যাঁ, তো আমার এই বাইকটাতে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে সামনে যে ব্রেকটি আছে সেটা হচ্ছে ডিস্ক ব্রেক এবং পিছনের যে ব্রেকটি আছে সেটি হচ্ছে ড্রাম ব্রেক। এটাকে আমরা সিঙ্গেল ডিস্ক বলে অনেকেই অবহিত করে থাকি। তো আমাদের ডিস্ক ব্রেক যেগুলো আছে, ডিস্ক ব্রেকের হচ্ছে ক্যালিপারগুলো ক্ষয় হতে কিছুটা সময় লাগে, কিন্তু ড্রাম ব্রেকের ক্যালিপারগুলো আমাদের প্রায় দেখা যাচ্ছে যে ক্ষয় হয়ে যায়। হ্যাঁ, ক্ষয় হয়ে হচ্ছে কি আমাদের যে ব্রেক প্যাড থাকে, এই যে যেটাতে আমরা ব্রেক ফাড়া দিয়ে যেটাতে আমরা ব্রেক করে থাকি, হ্যাঁ ওইটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় কি যে ড্রাম ব্রেকটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে ওই ব্রেকটি প্রেস করলেও ঠিক মতন ব্রেক হতে চাচ্ছে না। হ্যাঁ, মানে ব্রেকটা হচ্ছে কম হয় অথবা ব্রেক থেকে বাজে ধরনের শব্দ হয়। হ্যাঁ, কিট কিট প্যাত প্যাত এরকম শব্দ হয়। তো ওই শব্দগুলো দূর করার জন্য এবং ব্রেকিং কোয়ালিটি আরও ভালো করার জন্যে মূলত আমি নিজেই একটা টেকনিক আবিষ্কার করেছি বলে ভুল হবে। সেটা অবশ্য সবাই অনেকে হয়তো জানে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের যারা যারা ড্রাম ব্রেক ইউজ করি, পিছনে ড্রাম ব্রেক আছে আমাদের। তো এই ড্রাম ব্রেকগুলো হচ্ছে কি ভিতরে যে দুটো প্যাড থাকে ওইগুলো হচ্ছে কিছুটা ক্ষয় হয়ে যাওয়ার পরে আমাদের সামনের যে ব্রেকটা আছে ওটা প্রেস করলে অনেকটা নিচের দিকে নেমে যায় এবং পায়ে পায়ে ব্রেক ধরতে গেলে পাটা হচ্ছে অনেকটা নিচের দিকে নামাতে হয় এবং সেটা অনেকটা অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় এবং ঠিক মতন ব্রেক হতে চায় না। তো সেই সমস্যার সমাধানের জন্য সেটা আমরা করতে পারি কি, আমাদের যে এই যে ব্রেকের যে পিছনের লিভারটা আছে, যে লিভারটা দিয়ে আমরা ব্রেকটা হয় মানে টান হচ্ছে কি এখানে প্রেস করলে ওই পিছনের যে ব্রেক লিভারটা আছে সেটা সামনের দিকে আসে। হ্যাঁ, তো ভিতরের ব্রেক প্যাডগুলো যদি ক্ষয় হয়ে যায় তাহলে সেটা ঠিক মতনে কাজ করে না। তো আমরা অনেক সময় ব্রেক প্যাড ক্ষয় হয়ে যাওয়ার কারণে এটা আমরা এখান থেকে অনেকে করে কি, এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা সামনের দিকে এনে ব্রেকটা টাইট করে দেয়। তো এক পর্যায়ে দেখা যাচ্ছে কি এটাও আর টাইট হতে চায় না। তো সেই পর্যায়ে আমরা করব কি, এই যে নাটটা আছে দেখতে পাচ্ছেন, এই নাটটা আমরা একটা ঢাল দিয়ে খুলবো। হুম, খোলার পরে সেই নাটটা খুলে আমরা এই যে এখান থেকে এটাকে বের করে আর একটু এভাবে অ্যাঙ্গেল করে ঘুরিয়ে মানে পিছন দিকে ঘুরিয়ে এটাকে আমরা আবার সেট করে দেবো, যাতে করে এইটা আছে এটা যে যখন টাইট দিতে আমরা এই পর্যায়ে চলে আসে, সেটাকে আমরা করবো কি এইভাবে ঘুরিয়ে দিলে সেটা আবার প্রথম দিকে চলে আসবে এবং আমরা যে ব্রেক প্যাডটি আমাদের ইনস্টল করা আছে অল্প একটু ক্ষয় হয়েছে, সেই ব্রেক প্যাডটি দিয়েই আমরা ভালো রকমের ব্রেক আবার ফিরে পাবো। তো আমার এই ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। এই ছিল আজকে আমার ইনফরমেশন। ধন্যবাদ সকলকে।